আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গতকাল রাত 10টার দিকে হঠাৎ করে কিন্তু বিদ্যুৎ চমকাতে থাকলো। তো দেখতে পাচ্ছেন আকাশে জোরে সোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর হঠাৎ করে জোরে সোরে বৃষ্টি নেমে পড়েছে। ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, আর দেখতে পাচ্ছেন বেশ জোরে সোরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর টিনের চালের ঝমঝম বৃষ্টির আওয়াজটা ভীষণ ভালো লাগছিল। নিজেও একটু উপভোগ করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পরের দিন ঠিক সকাল 8টায় উঠে পড়লাম ছাদে। তো দেখতে পাচ্ছেন আম গাছের মুকুলগুলো একদম ঝরে পড়ে গেছে, আর ছোট ছোট আমের গুটিও দেখা যাচ্ছে। বেশ অনেক দিন হয়েছে কিন্তু ছাদে ওঠা হয়নি। আজ এক সপ্তাহ পর হঠাৎ করে উঠে দেখছি বেশ ছোট ছোট আম দেখা যাচ্ছে গাছে। আর প্রচণ্ড বৃষ্টিতে প্রকৃতি যেন ধুয়ে মুছে ঝকঝকে ও তকতকে হয়ে গেছে। বৃষ্টিতে স্নান করে গাছপালাগুলো যেন আরও সতেজ হয়ে গেছে। ভীষণ ভালো লাগছিল, আর মুকুলের সেই মোমো গন্ধে মনটা একদম ভরে গেছে। দেখতেই পাচ্ছেন গাছপালা একদম ঝকঝকে ও তকতকে, যত ধুলোবালি ছিল সব কিছু যেন ধুয়ে মুছে গেছে। তো সকাল সকাল ভাবলাম সকালের নাস্তাটা একটু সেরে নিই। সকালের নাস্তার জন্য একটু রুটি তৈরি করে নিচ্ছি। আর আমি বেশিরভাগ সকালে কিন্তু রুটিটাই নাস্তা হিসেবে খাই। আমার কাছে শুকনো রুটিটাই ভালো লাগে, পরোটা খুব বেশি একটা পছন্দ করি না। তাই সকালে নাস্তায় শুকনো রুটিটা তৈরি করে নিচ্ছি। গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, তার কিছুটা রয়ে গেছে। ভাবলাম শুধু রুটিটা তৈরি করে নিই, তাহলে সকালে নাস্তাটা সেরে ফেলা যাবে সেই বেঁচে যাওয়া মাংস দিয়ে। আর দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু একদম ফুলে যাচ্ছে। আর এরকম ফুলকো ফুলকো গরম গরম রুটি গরুর মাংসের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এরকম ফোলা ফোলা রুটি যখনই তৈরি করি তখনই কিন্তু শ্বশুরের কথা ভীষণ মনে পড়ে। আমার শ্বশুর কিন্তু এরকম ফুলকো রুটি খেতে ভীষণ পছন্দ করে। তো সবগুলো রুটি ভেজে নিয়েছি, আর গরম গরম রুটি দিয়ে গরুর মাংস জমিয়ে খেয়ে নিলাম। ফাঁকে টুকিটাকি কাজগুলো সেরে নিয়েছি, আর দেখতে দেখতে 11টা বেজে গেল। এরই মধ্যে আবার অঝোর ধারায় বৃষ্টি নেমে পড়েছে। ভাবছিলাম দুপুরে কি রান্না করব, ভেবেই পাচ্ছিলাম না। তো যখনই বৃষ্টি শুরু হয়ে গেছে মনস্থির করে ফেললাম এই ঠান্ডা আবহাওয়ায় জমিয়ে খিচুড়ি খাওয়া যাবে। তাই দুপুরের জন্য খিচুড়ির প্রিপারেশনটাই নিয়ে নিলাম। ভাবলাম এরকম ঠান্ডার দিনে গরম গরম চিকেন ভুনা খিচুড়ি ভীষণ ভালো লাগবে। তাই তড়িঘড়ি করে সব কিছু রেডি করে নিলাম। তো চলুন এবার রান্নাটা সেরে নেই। তো প্রথমেই আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। গরম মশলা হিসেবে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন করে ভেজে নিলে কিন্তু খিচুড়ি ভীষণ ভালো লাগে। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এবং পরিমাণ মতো একে একে বাকি মশলাগুলোও দিয়ে দিব। তো আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি, কারণ আদা রসুনের কাঁচা গন্ধ ভালো লাগে না। সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ি, 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি দিয়েছি আমি হাফ চা চামচ, জিরা গুঁড়ি দিয়ে দিয়েছি হাফ চা চামচ। সব মশলা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিব। তো মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততটাই কিন্তু ভালো লাগবে খেতে। এবার ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। মাংসটা দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। আর আজকে একদম শর্টকাট পদ্ধতিতে কিন্তু খিচুড়িটা রান্না করে নিব। তো এই ভেজে নেওয়া মুরগির মাংসটার উপরে কিন্তু আমি চাল ডাল দিয়ে দিব। এখানে আমি 1 কাপের মতো চাল আর হাফ কাপ মসুর ডাল নিয়েছি।
তো আমার কাছে মসুর ডালের পরিমাণটা যদি বেশি না হয় তাহলে একদমই খিচুড়ি খেতে ভালো লাগে না। তো ঘরে এই মুহূর্তে মুগ ডাল ছিল না, যার কারণে শুধু মসুর ডাল দিয়েই রান্না করে নিচ্ছি। নেড়ে চেড়ে চালটাকে একটু ভেজে নিলাম, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ চাল ডালের জন্য 3 কাপের মতো গরম পানি নিয়ে নিয়েছি। আর এতে কিন্তু পারফেক্টলি আমার ভুনা খিচুড়িটা রান্না করা হয়ে যাবে। তো যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আমি নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তারপর এটাকে দমে রেখে দিব বেশ কিছু সময়ের জন্য। আর যখন এরকম পানিটা শুকিয়ে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ দমে রেখে দিলে কিন্তু চাল এবং ডালটা পারফেক্টলি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খিচুড়ির পানিটা একদম শুকিয়ে এসেছে। তা আমি নেড়ে চেড়ে জাস্ট একটু চেপে চেপে সেট করে নিয়েছি, তারপর ঢাকনা দিয়ে এটাকে দমে রেখে দিব, প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। তো রান্না হয়ে গেছে, এবার বসে পড়লাম খেতে। আর খিচুড়িটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর বৃষ্টির দিনে গরম গরম ভুনা খিচুড়ি কার না ভালো লাগে বলুন। আশা করছি আমার আজকের ভ্লগ আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।